লাইন দেওয়ার পরে মূলত এই ফ্রিজটার ভিতরে যে সার্কিটটা আছে সেই সার্কিটটাতে 6 মিনিট পরে কম্প্রেসার লাইন পায়। তবে যদি ইমিডিয়েট দেওয়ার প্রয়োজন হয় তাহলে সিস্টেম রিসেটের একটা অপশন আছে, এই যে এটা সেট টেম্পারেচার আর সুইপ সিজন, এই দুইটা অপশন একসাথে টিপ দিলে রিসেট হয়ে যাবে। এখন কম্প্রেসার অলরেডি স্টার্ট হয়ে গেছে। আওয়াজ পাইতেছেন? শুরু হয়েছে। এখন এটার যে ফাংশনাল যে ব্যাপারগুলো আছে সেটা হচ্ছে যে এটার যে 7 সেগমেন্ট ডিসপ্লে আছে, এটার উপরে একবারে উপরে যে জিনিসটা দেখায় সেটা হচ্ছে কোন সিজনে আছে সেইটা। এটার দুইটা সিজন আছে, একটা হচ্ছে সামার আর একটা হচ্ছে উইন্টার। এই উইন্টার এবং সামার এই দুইটা আনা যায় কিংবা আপনার হচ্ছে চেঞ্জ করা যায় কিংবা মুড পাল্টানো যায় হচ্ছে এই যে সেকেন্ড যে অপশনটা আছে সুইপ সিজন অপশনটা, এটা 3 সেকেন্ড ক্লিক করলে 3 সেকেন্ড ক্লিক করলে যে উইন্টার থেকে এখন সামারে চলে যাবে। এখন সামার অথবা উইন্টার কি? সামার হচ্ছে এমন একটা মুড যে মুডে আমি ফ্রিজারের টেম্পারেচার মানে ডিপ ফ্রিজের টেম্পারেচার আমি -20 পর্যন্ত সেট করতে পারবো। এটা আমি সেট টেম্পারেচার অপশন 3 সেকেন্ড ক্লিক করে এটা বুঝতে পারবো যে কত সেট করা যাবে। আমি 3 সেকেন্ড ক্লিক করি, ডিফল্ট হচ্ছে -18, তবে এটা কমায় আমি -20 পর্যন্ত নিতে পারবো, এর বেশি হচ্ছে না। এটা হচ্ছে সামারের বিল্ট ইন অপশন আর কি। সামারে -20 পর্যন্ত ঠান্ডা আসবে ডিপে। আর এটা যদি আমি সুইপ সিজন অপশন আর 3 সেকেন্ড ক্লিক করে আবার উইন্টারে সেট করে দিই, সেক্ষেত্রে আমি সেট টেম্পারেচারে ক্লিক করে এটাতে -25 পর্যন্ত নিতে পারবো। এই যে অলরেডি 18 এ আসছে, এটাতে কমায় যে 20 পর্যন্ত ছিল, যে 25 পর্যন্ত আসবে। মানে উইন্টার মুডে আমি ফ্রিজের যে ডিপের যে কুলিংটা সেটা আমি আরও -5 ডিগ্রি নিচে নামাতে পারবো। এটা হচ্ছে সামার এবং উইন্টারের মানে স্পেসিফিকেশন। এই দুইটার কাজ তো হয়ে গেল। সেট টেম্পারেচার দিয়ে আমি টেম্পারেচার কন্ট্রোল করবো, আর সুইপ সিজন দিয়ে আমি হচ্ছে সিজন চেঞ্জ করবো। যদিও আমাদের বাংলাদেশের প্যাটার্ন অনুযায়ী এটা সামারই যথেষ্ট, সামারের চেয়ে বেশি লাগে না। তবে যদি কারো বেশি লোড থাকে কিংবা যদি কেউ বেশি বেশি কেনাকাটা করে, যে মাছ মাংস কিংবা ফেস্টিভ্যালের সময় যদি আসে যে কুরবানি দিবে অথবা বাসায় কোনো অনুষ্ঠান হবে, সেক্ষেত্রে সে উইন্টারে মুডে সুইপ সিজন চেঞ্জ করে এই সেট টেম্পারেচার মুডে যে -25 ডিগ্রিতে সেট করে সে একটা মানে এক্সট্রিম লেভেলের কুলিং সে করতে পারবে। চাইল্ড লক অপশন এখানে একটা দেওয়া আছে, এটা হচ্ছে এটা 3 সেকেন্ড ক্লিক করলে যেটা হয়, এই যে এখানে একটা লক সিস্টেম আসছে। এই লকটা হচ্ছে শুধুমাত্র এই ডিসপ্লেটার কারণে। এটা যে ফ্রিজ লক হয়ে যাবে এরকম কিছু না। অনেক কাস্টমার বলে যে বাইরে কি ফ্রিজ লক হয়ে যাবে, এই সকল ফ্রিজে আসলে লক সিস্টেম নাই। এই ফ্রিজটা এই পুরো সার্কিটটারে লক করবে আর কি। এই লক সিস্টেম যতক্ষণ চালু থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু এটা কাজ করবে না, যতক্ষণ পর্যন্ত আমি আনলক না করি। তোমাকে কাজ করার জন্য কিংবা এটা মুছবো, আমি মুছার জন্য দেখা যাচ্ছে লক করে নিলাম, একটু মুছে টুছে তারপর আবার আনলক করে দিলাম। এটা 3 সেকেন্ড ক্লিক করলে আবার এটা আনলক হয়ে যাবে না। আচ্ছা, এখানে একটা মুড আছে সুপার কুল। সুপার কুল মুডের কাজ কি? মূলত এই ফ্রিজটার মধ্যে একটা তো অবশ্যই ডাইনামিক এয়ার ফ্লোর মাধ্যমে ঠান্ডাটা হয়, এক্সট্রিম লেভেলের একটা কুলিং হয়। তো এইটার সুপার কুল মুডটা এর চেয়েও এক্সট্রিম। মানে যদি কেউ চায় যে আমার ফ্রিজটাকে আমি নর্মালি যদি আমি ভাবি যে এখানে আমি যদি -20-তে সেট করি, -20-তে আসতে তার মোটামুটি অ্যাপ্রক্স সময় লাগে 6 ঘন্টা। সেক্ষেত্রে আমি সুপার মুডে যদি সেট করে চালাই, এটা 1 থেকে 96 আওয়ার পর্যন্ত সেট করা যায়, যেখানে 48 আওয়ার আসছে। এটা আমি 96 আওয়ার পর্যন্ত একটা সুপার কুল মুডে নিতে পারবো, 96 পর্যন্ত আসে। আবার এটা আমি কমাইতে পারবো 1 পর্যন্ত আর কি। যাই হোক, মূলত সুপার কুল মুডের সবচেয়ে বড় মানে বৈশিষ্ট্য হচ্ছে যে এটা যদি 6 ঘন্টায় নর্মালি ফ্রিজটাকে -20 পর্যন্ত রিচ করে, সুপার কুল মুডে সেটাকে 1/3 মানে 2 ঘন্টায় সে ওই -20 ডিগ্রি আনবে। মানে সুপার কুল মুডটা যখন আমি সেট করি তখন কম্প্রেসারের ভিতরে একটা 8 স্টেপ মানে চেঞ্জ হয়, তখন হচ্ছে সে দৌড়ায় আর কি। এক কথায় কম্প্রেসার নর্মালি হাঁটে, সুপার কুল মুডে সে দৌড়াবে। এখন এই সুপার কুল মুডটা মূলত এই বাটন দিয়ে আবার অফ করা যায় না, এই সিস্টেমটা বিল্ট ইনে নাই। এটা শুধুমাত্র সেটিং এর জন্য দেওয়া হয়েছে। কোনো কারণে সে সুপার কুল মুড অন করতে চায় নাই, কিন্তু হয়ে গেছে, হইতে পারে বাই দ্য টাইম। সে যেটা করবে যে ওই সিস্টেম রিসেটের অপশনটাতে সে ক্লিক করে প্রত্যেকটা ডিফল্ট মুডে সেট হয়ে যাবে। এই দুইটা একসাথে ক্লিক করলে সুপার কুল মুড সহ যত মুড আছে সবগুলো মুড অফ হয়ে যাবে। এখন ডিফল্ট মুডে সে চালু হয়ে গেছে। এই হচ্ছে কুল। আরেকটা অপশন আছে এখানে হচ্ছে পাওয়ার সেভিং মোড। আমি পাওয়ার সেভিং মোড একবার ক্লিক করলে এখানে সবুজ পাতার মতন আসছে। এই সবুজ পাতার মতন অপশনটা মানে হচ্ছে যে ফ্রিজের মধ্যে একটা ফ্রেন্ডলি কুলিং আসবে। ফ্রেন্ডলি কুলিং বলতে বোঝায় যে আমি নর্মালি যদি ফ্রিজটা ডিফল্ট মুডে চলে, ফ্রিজ দেওয়ার পরে যে মুডে চলতেছিল কম্প্রেসারটা, সেটা যদি চলে, সেক্ষেত্রে যেটা হবে যে সে একটা মানে নর্মাল গতিতে হাঁটবে। সুপার কুল মুডে সে হচ্ছে দৌড়াবে। আর পাওয়ার সেভিং মোডে নর্মাল যে গতিটা ছিল তার থেকে কম, সে রিল্যাক্সে হাঁটবে, নর্মাল গতির চেয়ে কম। এই সময় যেটা হয় কুলিং কনজাম্পশনটা সে অনেক কমায় দেয়। দেখা যাচ্ছে 6 ঘন্টায় ঠান্ডা হওয়ার কথা, সে ওইটাকে বাড়ায় 8 ঘন্টা করে দিচ্ছে, মানে 8 ঘন্টায় যে ওই ঠান্ডাটা রিচ করবে। তবে এটার ফলে যেটা হবে যে পাওয়ার সেভ হবে, যেহেতু সে কম খাচ্ছে সেহেতু সে কম দিবে, এরকম আর কি ব্যাপারটা। সে কম দিতেছে দেখে সেখানে পাওয়ারটা একটু কম হবে, ইলেকট্রিসিটি বিলটা কম আসবে আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। এই পাওয়ার সেভিং মোডটাও আবার সেম কেস, এটা দিয়ে অফ হয় না। তো সেটা করতে যেটা করা লাগবে, রিসেট বানানো লাগবে। এই ছিল মোটামুটি অপশন। এই ফ্রিজগুলোতে একটা অনেক সুন্দর এলিগেন্ট অপশন আছে, যেটা হচ্ছে ডোর অ্যালার্ম। এই যে এখানে একটা লাল বাটন হয়েছে, এই লাল বাটনটা যদি কোনো কারণে ডোরটা না লাগে,
যদি কোনো কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় যেটা হয় নর্মাল ফ্রিজগুলোতে খাবার সামনে পড়ে আছে খেয়াল করে নেই, কিংবা ড্রয়ারের পিছনে খাবার খেয়াল করে নেই, তো ডোরটা হচ্ছে লাগাইছে ঠিকই বাট পরিপূর্ণ লাগে নাই, তখন যেটা হয় যে এখানে একটা অপশন আছে, এই যে ডোর অ্যালার্মের অপশন, সে হচ্ছে 1 মিনিট পর পর 10 সেকেন্ডের জন্য অ্যালার্ম দিবে যে আমার ডোরটা লাগানো দরকার, টিন টিন করা শুরু করবে আর কি। এই জিনিসটার জন্য আমরা একটু ওয়েট করি 1 মিনিট। আগে সকালবেলা চার্জ হয়, আমি 1.5 ঘন্টা চার্জ আমি 1.5 ঘন্টা চার্জ দিয়েছি অন্তরা নিয়ে, তো সে 1.5 ঘন্টা বাদে দেখি জানে ও 1% চার্জ হলো, আমি দেখি আর লাগিয়েছি ব্লিকিং শুরু করছে যে এখন ডোরটা বন্ধ করা দরকার, ওই ডোরটা বন্ধ করে দিলে চার্জ কি কেনা না কিতে সে অটোমেটিকলি অফ হয়ে গেল। সাউন্ডটা বেশি মানে লাউডলি আসে না। সাউন্ডটা তো এখানে ওপেন প্লেস দেখে লাউডলি না, যে সে যখন বাসায় রাখবে অনেক লাউড হয়, এটা শুধু লাউড না অনেক বেশি লাউড হয়। আচ্ছা, এই ছিল মোটামুটি স্ক্রিনের অপশনগুলো। স্ক্রিনে আমাদের সম্মানিত গ্রাহকরা কিভাবে এটা মানে সেট করবে কিংবা কিভাবে এই জিনিসটা কন্ট্রোল করবে। এখন মানে আপ টু ডেট ফার্স্ট টু লাস্ট আমি কথা বলছি হচ্ছে ডিপ সাইড নিয়ে, তখন নর্মাল সাইডের মানে কন্ট্রোলিংটা কিভাবে হবে। মূলত আমি এই যেই অপশনগুলো দেওয়া আছে সবগুলোই ডিপের জন্য। ডিপের জন্য কেন? কারণ ডিপ থেকেই ঠান্ডাটা মূলত তৈরি হয়, ডিপের নিচ সাইড থেকে একটা ইভাপোরেটরের মাধ্যমে। মাঝামাঝি পর্যায়ে একটা ফ্যান মোটর লাগানো আছে, সে প্রচুর গতিতে একটা ডাইনামিক এয়ার ফ্লোর মাধ্যমে পুরো ইতে একটা সার্কুলেশন করে আর কি। তো এটার মধ্যে উপরে একটা ডাক লাইন থাকে আর নিচে একটা ওই যে ওই বক্সের মতন আছে, বক্সের মধ্যে একটা ডাক লাইন থাকে। তো এই জিনিসটাতেই হচ্ছে কন্ট্রোলটা হয়। এখন যেটা করতে হবে যে ফ্রিজের নর্মালের ঠান্ডাটা আমরা কিভাবে কন্ট্রোল করব। এখানে একটা অপশন আছে, আচ্ছা, এই অপশনটার মধ্যে যেটা হয় যে এই পজিশনটা যেটা করতে হবে যে যদি অতিরিক্ত ঠান্ডা প্রয়োজন হয় নর্মালের ভিতরে, তাহলে এটা মিনিমামের দিকে রাখতে হবে। এখন মানুষ বলতে পারে ভাই মিনিমাম তো হচ্ছে কম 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 ঠান্ডা হলে আমি মিনিমাম দিব। আসলে মিনিমাম বলতে বোঝাইছে ডিপের ঠান্ডাটারে মিনিমাইজ করে নর্মালে আনবে আর কি। তো এই জন্য নর্মালের ঠান্ডাটা সে একটু বেশি দিবে। মিনিমামে দিলে হবে কি, এখানকার যে ডার্ক লাইনটা আছে এটা পুরোপুরি খুলে যাবে এবং হচ্ছে একটা সুন্দর এয়ার ফ্লোটা ফ্রিকোয়েন্সি সে করতে পারবে। এটা থেকে একটু কম ঠান্ডা যদি নর্মালে মনে হয়, অনেক সময় ফ্রিজগুলোতে একটা কমপ্লেন আছে যে আমার বরফ জমে যেতেছে ভাই নর্মালি, তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে মিনিমাম থেকে এটা মিডিয়ামের দিকে দিতে হবে। আরও বেশি যদি কম ঠান্ডা প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা ম্যাক্সের দিকে দিতে হবে। ম্যাক্স মানে নর্মালের ঠান্ডাটা কম, এই হচ্ছে মোটামুটি। তবে প্রথম পর্যায়ে এটা মিনিমামে চালাতে হবে, তারপরে মিডিয়াম এবং মিনিমামের মাঝখানে মিডিয়ামে রাখতে হবে। নরমালি কি নর্মালি মিডিয়ামে রাখাটা পারফেক্ট।